আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। আমিন ভাই, দর্শক ধরেছে আপনার পরিচয়টা? আমার নাম আমিন, ফার্মের নাম আমিন ডেয়ারি ফার্ম। আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে আমার খামারটা। আমিন ডেয়ারি ফার্ম নামে পরিচিত। যেগুলো ব্যক্তি বললে দেখাই দেবে এবং চিনাই দেবে যে কোন জায়গায় ফার্মটা আছে। আর মূলত আমি বকনা বাচ্চা ব্যবসা করে সেই ধরনের বাচ্চাগুলা, তো আজকে 3টা বাচ্চা দেখাবো। এর ভিতরে একটা আছে ফিজিয়ান আর 2টা আছে আপনার ইন্ডিয়ান ফ্লাগবি। খুবই স্পেশাল এবং খুবই স্পেশাল এবং দেখার মতো 2টা বকনা, যা দর্শক ভাই দেখলে চোখ জুড়ে যাবে যে আসলে এই ধরনের বকনা সংগ্রহ করা কোথায় থেকে করে, বা কেউ যদি কিনতে চায় বা কেউ লালন পালন করতে চায়, এগুলো যে আপনার ভবিষ্যতে খুবই লাভবান হবে এবং জাত মান থেকে খুবই হাই কোয়ালিটি। আমিন ভাই, চলেন তাহলে বকনা বাচ্চাগুলো আমার দর্শক দেখেন। জি দেখেন বন্ধুরা, শুরুটা দেখছেন আপনারা 1 নম্বর বকনা। খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আমিন ভাই, 1 নম্বর এই বকনাটা জাত মান বয়সটা বিস্তারিত। এটার বয়স হবে ভাই 9 মাস প্লাস মাইনাস। এটার মূলত একটা ফিজিয়ান, মানে ফিজিয়ান বলতে এটা আপনার ইন্ডিয়ান ফ্লাগবি বলে। ইন্ডিয়ান ফ্লাগবি বলে। এটার বৈশিষ্ট্য হচ্ছে এর চামচ হচ্ছে অনেক পাতলা হবে এবং মাথার গেট আপটা হবে সাদা। মাথার গেট আপটা হবে সাদা, ভুরুগুলো হবে সাদা এবং ঠোঁটটা হবে সাদা এবং এর নিচের চামচ হচ্ছে অনেক পাতলা এবং মাথার শেপটা দেখেন কত সুন্দর। 2টা বকনা দেখাবো, 1 আর 2। মানে মনে হয় দর্শক ভাইরা এমনিতে ভাববে, আমি নিজেও মানে ভাবতে পারছি না, মনে হচ্ছে 2টা যমজ একটা বোন। খুবই হাই কোয়ালিটি এবং খুবই সুন্দর বকনা এবং জাত মানে পার্সেন্টেজে খুব ভালো হবে। এর এইখান থেকে শেপটা দেখান যে কতটা ভারী এবং ডাবল, এবং এর যে পশমটা, লালটি পশমটা, এটা উঠে যাবে। এটা 100% উঠে যাবে। দর্শক ভাইরা গরু চেনে, তারপর ফ্লাগবি সম্বন্ধে যদি কারোর আইডিয়া না থাকে তাহলে আমার সঙ্গে পরামর্শ করে কিনতে পারবে, সমস্যা নাই। খুবই জাতমান, খুবই ভালো একটা বকনা এবং এর তোলা দেখেন দর্শক ভাইদের 4টা নিপুল দেখেন 4 জায়গায় এবং আঙ্গুর ফলের মতো নিপুলগুলা এবং খুবই সফট, অনেক জায়গা দেখার মতো বকনা এগুলা। আমি এর আগেও ফ্লাগবি দেখাইছি, এটাও তার মতো একটা স্পেশাল। এখানে 2টা ফ্লাগবি আছে। এই বকনাটার বয়সটা কেমন হবে? এটার বয়স হবে আপনার 9 মাস প্লাস মাইনাস। এর মুখমণ্ডল দেখেন দর্শক ভাইদের যে আসলে কতটা সুন্দর আল্লাহ পাকের ভিতর দিছে। এর ভুরু দেখেন সাদা, ভুরু সাদা, জিহ্বা সাদা এবং কোনো লাভি নাই, কম্বল নাই, একদম স্ট্রেট, খুবই স্ট্রেট এবং চামচা দেখেন দর্শক ভাইদের কত পাতলা, যেখানে ধরাবেন। এবং এইখানে একটা জিনিস দেখান দর্শক ভাইদের যে কতটা সফট, খুবই সুন্দর। ঠিক আছে, আশা করি যে দর্শক ভাইরা এই সমস্ত বকনাগুলো নিলে তারা খামার করা মানে করে লস হবে না। 1 নম্বরের বকনার দাম কেমন আছে? এখানে 1 আর 2 ভাই লটের দাম বলে দেবো। বন্ধুরা দেখলেন 1 নম্বর বকনা, চলুন আমরা পরবর্তী 2 নম্বর বকনাটা দেখার পর দামটা জেনে নিই। তারপরে দেখছেন 2 নম্বর বকনা। আমিন ভাই, 2 নম্বর এই বকনার জাতমান বয়সটা বিস্তারিত। এটাও একটা ফ্লাগবি ভাই, এটা 2 নম্বর, এটা ফ্লাগবি, এটাও একটা ফ্লাগবি। এর বৈশিষ্ট্য আরো অন্যরকম। এর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আসলে দর্শক করে ভাবতে পারে যে এর হাড্ডি মানে গায়ে মাংস কম কেন, বিভিন্ন কমেন্ট করতে পারে। কিন্তু আমি একটা কথা বলবো দর্শক ভাইদের আজকে, যে সমস্ত গাভী বা যে সমস্ত বকনা বলতে গাভী যদি একটু শরীরে বেশি মাংস থাকে সেই বকনাগুলো দুধ কম হয়, এটা আমার অভিজ্ঞতাতে। আর যদি একটু মানে শরীরে একটু হালকা হয়, একটু ইয়ে হয়, তাহলে আপনার এগুলো দুধ বেশি হয়। আজকে যে বকনা দেখাচ্ছি এটা দেখেন, এর চামচুচা সর্বোচ্চ ফার্স্ট ক্লাস। এর যেখানে ধরবেন আপনি একদমই রাবারের মতো বলতে হবে, অনেক বড় সড়ো ভাই। যেখানে ধরবেন দর্শক ভাইরা কি বলবো, এটা আসলে যত্ন পায় নাই, কোথায় ছিল জানি না। এগুলা অনেক বর্ডার অঞ্চলতে আসে, ঠিক আছে, আমরা সংগ্রহ করি বিভিন্ন মাধ্যম দিয়ে। এর আরেকটা বৈশিষ্ট্য দেখেন দর্শক ভাইদের, এখানে দেখান, এর এইখানে ভাই দেখেন, এইখানে দেখান। এটা দর্শক ভাই ভালোভাবে দেখাবেন। এটা আমি বানাই না, এটা আল্লাহ পাকের প্রদত্ত, আল্লাহ পাক তৈরি করছে। এর যদি এখানে এখনই এত জায়গা থাকে তাহলে মাংস লাগবে। যেখানে ধরবেন আপনি, যেখানে ধরবেন দেখছেন, যেখানে ধরতে যাবেন আপনি সেইখানেই বলবে। এবং এর উলান পালান দর্শক ভাই দেখান, 4টা নিপুল কত সুন্দর, মানে এত সুন্দর হতে পারে কি, মানে কিভাবে দেখছেন। দেখেন এইগুলো দেখাবেন দর্শক ভাইদের, এইগুলো দেখাবেন। এই যে এগুলো আর্টগুলো আমি বানাইনি, এগুলো আল্লাহ পাক বানাইছে। এবং এর রূপ যে আল্লাহ এত পরিমাণ দিছে, মাথার শেপটা কত সুন্দর দেখেন, ভুরুগুলো সাদা, ঠোঁটটা গোলাপি, শিঙের যে কলি এটাও সাদা। এটার বয়সটা কেমন হবে? এটার বয়সও আপনার 9 মাস প্লাস মাইনাস এমন হবে।
অ্যাকুরেট আমি বলতে পারবো না, কারণ আমার কিনা জিনিস। কোন দর্শক ভাই যদি মনে করে যে ইঞ্চি টেপ দিয়ে ম্যাপি নিবে, তো ইঞ্চি টেপ দিয়ে ম্যাপি দিব, ও তারপর ডাক্তারদের শুনবে যে এই বকনার বয়স কত। বন্ধুরা দেখলেন এটা আপনারা 2 নম্বর বক। হ্যাঁ, এর লাভই নাই, কোনো কম্বল নাই, খুবই সফট বকনা একটা। এর এত সুন্দর গ্রোথ, এ দেখেন, যেখানে ধরবেন এই যে এগুলো দেখাবেন, এগুলো দেখাবেন, এই যে এগুলো না ধরলে দর্শক বুঝবে কি দুধ নামবে করতে নেই। এই যে এগুলোতে দুধ নামবে, আস্তে আস্তে বড় হবে, দুধ নামবে। এই দেখ রগ দেখেন এগুলো ভাসতেছে, এই যে দুধের যে রগটা। যদি কোনো দর্শক ভাই এই দুটো বকনা একসঙ্গে নিতে চায়, 1 এবং 2 যদি কোনো দর্শক ভাই নিতে চায়, তাহলে এই দুটো বকনা আলোচনা সাপেক্ষে দাম হবে। যদি কেউ নেওয়ার আগ্রহ থাকে, কেউ খারাপ কমেন্ট করবেন না। যদি কারোর আগ্রহ থাকে যে এই সমস্ত বকনা নেবেন ফ্লাগ দিয়ে, দুটো একই মডেল, একই সাপ, আল্লাহর রহমতে খুবই সুন্দর, এটা আলোচনা সাপেক্ষে দুইটা বকনার দাম হবে। 1 এবং 2 আলোচনা সাপেক্ষে দরদাম করা হবে। তারপর দেখছেন 3 নম্বর বকনা। 3 নম্বর এটা জাতমান বয়সটা ভাই? এটা ভাই একটা হলিস্টাইন ফ্রিজিয়ান, এটা সেট জনের বাচ্চা, প্রায় 11 মাস প্লাস বয়স হবে। এটা মোটামুটি আর বেশি সময় নাই, মাস তারিখের ভিতরে কনসেপ্ট আসবে। বকনাটা খুবই খানিয়ালা এবং খুবই দেখতে শিয়াল, এবং এর দেখেন প্রত্যেকটা চামচুরা দেখেন কত পাতলা, শিংটা হলো হালকা কলি উঠছে, এবং এর চামচটা খুবই পাতলা। বকনাটা খুবই সুদর্শন। এই ধরনের বকনা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, কোনো সমস্যা নেই, নিট এন্ড শোয়ে নিতে পারবে। এগুলো আপনার যে কোনো সময় মানে 3-4 মাসের ভিতরে কনসেপ্ট আসবে, এবং রোগ বালা কোনো কিছু নাই। 4টা নিপুল যান 4 জায়গায়। আসলে বাড়ির বকনা এগুলো অনেক গৃহস্থ বাড়ির থাকে, বের হয় না, ঠিক আছে, সংগ্রহ করে মানে নিয়ে আসি। এগুলো একটু লাভ সব পারবেই। এই দেখেন, এই এবার দেখেন কতটা সফট, এই দেখেন চামড়া কত পাতলা, খুবই সফট পাতলা। 3 নম্বর এটার বয়সটা কেমন? এটার বয়স হবে 11 মাস ভাই, প্লাস মাইনাস। বকনা খুব খায় ভাই, এবং ডাবল বডি, এবং স্কিন খুবই পাতলা। 3 নম্বরের বকনার দাম কেমন রাখছেন? এটার দাম বলে দেবো, এটা যদি কোনো দর্শক ভাই নেয়, একদম কোনো দরদাম হবে না, 72,000 টাকা। 3 নম্বর বকনার দাম 72,000 টাকা। 72,000 টাকা ভাই। এই ধরনের বকনা হাট বাজার ঘাটে বিভিন্ন প্রোগ্রাম করবে, দেখবে যে 11 মাস প্লাস বয়স, এই সাপের বকনা, ডবল বডি, খুবই খানিয়ালা, এর কোনো হাড্ডি মাড্ডি বানা দেয়, কত সুন্দর পায়ের সাপ। দর্শকদের উদ্দেশ্যে প্রতি সপ্তাহে একটাই কথা, যে এখান থেকে গরু নিবে দেখে শুনে নিবে, এবং ভালোভাবে দেখে শুনে নিবে, যাচাই বাছাই করে নিবে। আর আজকে দুটো কথা না বললে না। গত প্রোগ্রামে আমি আপনার কাছে প্রোগ্রাম করছিলাম 5টা বকনা দিয়ে, এর ভিতরে আপনার 3টা বকনা এক দর্শক ভাই নেই, ওনার বাসা আমি বলবো না। উনি যদি এই প্রোগ্রাম দেখে থাকে, তাহলে সে অবশ্যই দেখতে পারবে। উনি এইখান থেকে মানে সম্পূর্ণ ডকুমেন্টস নিয়ে এবং খুবই ভালোভাবে কথা বলে উনি বলছে আমি মসজিদের ইমাম সাহেব, হ্যান ত্যান বিভিন্ন কথাবার্তা বলছে বলে 3টা গরু আমি বাকিতে পাঠাইছিলাম। শুধু জাস্ট উনি 5,000 টাকা বায়না করছিল। উনি বাসায় গিয়ে, আমি এখানে 100 বার বলছি ভাই আপনি দেখে নেন, বারবার দেখে নেন। আপনি বাড়িতে গিয়ে বলবেন না ভাই যে গরু ছোট, হ্যান ত্যান পছন্দ না। ওনাকে আমি বলছি আপনি নাহলে এখনও টাকা ব্যাক নেন। আসলে কথাগুলো এখানে বলা ঠিক না, তারপরে বলা লাগতেছে দর্শক ভাইরা এইরকম যেন আমাদের সঙ্গে না করে। আমরাও কোনো খারাপ কাজ করব না, প্রতারিত ওনাদের করবো না, ওনারা যেন আমাদের প্রতারিত না করে। আমি গরু পাঠানোর পরে উনি আমাকে একটা বিগ অ্যামাউন্ট কম দিছে, যেটা আমার গরুর তেনে অনেক লস, 3টা গরুর তেনে অনেক টাকা লস। উনি মসজিদ ইমাম সাহেব, হ্যান ত্যান বিভিন্ন প্রশ্ন, তারপর উনি আর টাকা দেয় না, এখন ফোন দিলে আর ফোন ধরে না। তো এইভাবে গরু আমি বিক্রি করব না, ডাইরেক্ট কথা। আমি ক্যাশ অন ডেলিভারিতে গরু বিক্রি করব না। যদি কারো ভালো লাগে সরাসরি আসবে আমার কাছে, আইসি গরু দেখবে, ভালো লাগলে নেবে, না লাগলে সসম্মানে চলে যাবে। কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আমি গরু বিক্রি করব না। আর যদি কারোর আগ্রহ থাকে নেওয়ার যে নিবে আমার থেকে, সেক্ষেত্রে হয় সরাসরি আসবে, আর না হলে সে ব্যাংকের মাধ্যম দিয়ে টাকা লেনদেন করবে। সম্পূর্ণ ডকুমেন্টস থাকবে, আমার ভোটার আইডি কার্ড, আমার এভরিথিং, পরিচয়পত্র, আমার বাড়ি কোথায়, সব এই ডকুমেন্টস থাকবে। উনি ব্যাংকের মাধ্যমে টাকা লাগাবে যদি কারো সাহস থাকে। আর না, সেক্ষেত্রে না আসলে সরাসরি আসতে হবে, নাহলে ক্যাশ অন ডেলিভারিতে আমি গরু বিক্রি করবো না, ডাইরেক্ট কথা। আর আজকে যে 3টা বকনা দেখালাম, এর ভিতর 2টা ফ্লাগবি, স্পেশাল ফ্লাগবি। 2-10টা প্রোগ্রামে দেখবে দর্শক ভাইরা যে এইরকম ফ্লাগবি কার কাছে আছে, থাকলে নিশ্চিন্তা নিয়ে নেবে। উলান পালান চামচুটা সম্পূর্ণ দেখবে, খুবই হাই কোয়ালিটি। এবং একটা ফিজিয়ান দেখাইছি, এই ধরনের বকনা আসলে খামার করার উপযোগী, এই ধরনের বকনাই খামার করার উপযোগী। এগুলো করলে লসের কোনো জায়গা নাই। এতটুকু দর্শক ভাইদের কথা।